রূপার চাকতির মতো ঝলমলে চাঁদ জ্যোৎস্নার বন্যায় ভাসিয়ে দিয়েছে চারিদিক। বসন্তের মাতাল বাতাস দোলাচ্ছে ঝোপঝাড়, চলছে পোকাদের নিজস্ব কানাকানি। দুলতে থাকা ঝোপটি খুব ভালো করে একটু খেয়াল করুন। আর কি কিছু দেখা যায়? বুঝতেই পারছেন না নিশ্চয়ই। হঠাৎ যেন গাছের চিকন ডালটা একটু নড়ে উঠল। এ তো জীবন্ত কিছুর মতো 6 পা ফেলে যেন সামনে এগুলো। গাছের জীবন আছে শুনেছি, কিন্তু এর ডাল আবার হাঁটাচলাও করতে পারে নাকি? চারপাশে যে আরো কয়েকটা ছোট বড় ডাল হাঁটাহাঁটি শুরু করেছে। এটা কি ভূত গাছ নাকি? না, যা দেখছেন তা সত্যিই দেখছেন। তবে এগুলো কোনো গাছের চিকন ডাল নয়, বরং এক ধরনের পোকা। একমাত্র বরফে ঢাকা অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া পৃথিবীর এমন কোনো অঞ্চল নেই যেখানে পাওয়া যায় না। গাছের ডালের মতো দেখতে বলে লোকে এর নাম দিয়েছে লাঠি পোকা বা স্টিক বাগ। আবার অনেকে একে ওয়াকিং স্টিক, ফাসমিট, ভূত পোকা নামেও চেনে। নড়াচড়া না করলে ওরা যে জীবন্ত পোকা তা বোঝার সাধ্য অনেকের নেই। করে আঙ্গুলের সমান এই লাঠি পোকাটি সবেমাত্র যৌবনে পা দিয়েছে, তাই তো ওর গায়ে এত ছটফটানি। মাসখানেক আগে ডিম ফুটে বেরিয়েছে ও। অথচ সামান্য দূরে ডালের গায়ে ঘাপটি মেরে পাতা খেতে ব্যস্ত ওর মা। আরে বাবা, চারপাশে নানা বিপদ, খাওয়া বাদ দিয়ে ছেলেকে একটু শাসন তো করতে পারো। আর শাসন করলেই বাকি, যৌবনে পা দিলে সন্তানরা তো বাবা মায়ের কথা শুনতেই চায় না। যেমন জন্মের পর এই তরুণ পোকাটির গায়ের রং ছিল মায়ের মতোই সবুজ। মা ওকে পই পই করে বুঝিয়েছে সবুজ থাকার সুবিধাগুলো কি কি, কিন্তু কে শোনে কার কথা। ছেলের বয়স যত বেড়েছে ও নিজের রং পাল্টে খয়েরি রং ধারণ করেছে। বয়স আরো বাড়লে হয়তো আরেক রূপ নেবে। কিভাবে তারা এই কাজটি করে তা এখনো বিজ্ঞানীদের কাছে এক বিস্ময়। আশ্চর্য হলো সত্যি যে লাঠি পোকারা বয়সের সঙ্গে এভাবেই নিজের সুবিধা অনুযায়ী গায়ের রং পাল্টে ফেলতে পারে। পৃথিবীর মোট 3000-এর বেশি প্রজাতির লাঠি পোকা আছে, কিন্তু একই জায়গায় তাদের মধ্যে রঙের ভিন্নতা চোখে পড়ার মতো। তরুণ পোকাটি মাকে পাত্তা না দিয়ে হেঁটে একটু সামনে এগিয়ে এখন পাতা খাওয়ায় ব্যস্ত। ছদ্মবেশ ফেলে ও যেন একটু বেশিই নড়াচড়া করে ফেলেছে, ফলে শত্রুর দৃষ্টি পড়েছে ওর দিকে। এদিকে একটা বিষাক্ত মাকড়সা ধীর পায়ে এগিয়ে আসছে শিকারের দিকে। লাঠি পোকাটি কি বাঁচতে পারবে নাকি পারবে না? তার চেয়ে চলুন আমরা বরং পোকাটির জন্য প্রার্থনা করি, এ যাত্রায় অন্তত ওর জীবনটা যেন বেঁচে থাক।